এটা একটি হিটাচি নন ইনভার্টার স্প্লিট এসি আছে। এসিটি হাই অ্যাম্পিয়ার নিচ্ছে, নিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো 29-30 হাই অ্যাম্পিয়ার নিচ্ছে, নিয়ে মেশিনটি বন্ধ হয়ে যাচ্ছে, আর ঠান্ডা হচ্ছে না। তো আমি এখন এসে বাইরের আউটডোরের কভারটি খুলেছি, খুলে দেখি ক্যাপাসিটারটি এই অবস্থা, আর স্টার্টিং টার্মিনালটি জ্বলে গেছে। তো এখন 45 mAh ক্যাপাসিটার আছে, তো এই ক্যাপাসিটারটি আমি চেঞ্জ করব, চেঞ্জ করে নতুন ক্যাপাসিটার নেবো। অতিরিক্ত লোডের কারণে ক্যাপাসিটারটি এরকম হয়েছে, আর ক্যাপাসিটারটি